আচ্ছা 5 বছর বয়সে যদি মাতৃবিয়োগ হয় সেই সন্তানের জীবনটা কেমন হয়? আমি গত রাস পূর্ণিমায় কীর্তন করতে গিয়েছিলাম ত্রিপুরায়, অন্য রাজ্য। ত্রিপুরার কীর্তন করতে গিয়ে আমি আসরে যাব, তার আগে কয়েকটা বাচ্চা আমার সঙ্গে দেখা করতে এসেছে। কারোর হাতে খেলনা, কারোর হাতে চকলেট, সবার মুখ ভরা হাসি। বাচ্চা দেখলে কান্না ভালো লাগে বলুন, কিন্তু সবার পেছনে একটা বাচ্চা মেয়েকে দেখছি, সেই বাচ্চা মেয়েটা ভয় কাঁপছে থরথর করে। আমি বুঝলাম ওর বোধ হয় কোনো কষ্ট আছে, তাই ওকে ডাকলাম, মা এখানে এসো। কি নাম তোমার? তোমার খেলনা নেই? কি তুই চুপ করে আছো, আমার সঙ্গে কথা বলবে না? ও মা কাঁদতে কাঁদতে বাইরে চলে গেল। আমি ভাবছি সবাই তো আর সমান নয়, যাই হরিবাসরে যাই, সময় হয়ে গেছে। এই মন্দিরে প্রণাম করে আসরে যাচ্ছি, একটু দূরে আসর, হেঁটে হেঁটে যাচ্ছি। তা যেতে যেতে আবার ওই বাচ্চাটার সঙ্গে দেখা, একটা বুড়ির হাত ধরে হাঁটছি। আমার তখন কৌতূহল হলো, তাই জিজ্ঞাসা করছি বুড়িকে, ঠাকুমা এটা কে? বলে আমার নাতনি। আমি বলি ওর মা আসেনি? মানে না, ওর মা তো নেই, ওর মা চলে গেছে। এমন আচ্ছা বাড়ি চলে গেছে? বলে না বাবা, যেখানে চলে গেলে আর কেউ কোনোদিন ফিরতে পারে না সেখানে চলে গেছে। আমার মুখ বন্ধ হয়ে গেল, আমি আর কিচ্ছু বলতে পারলাম না, মনটা খারাপ হয়ে গেল, খুব কষ্ট লাগলো। ওইটুকু বাচ্চা। যাই হোক, হরিবাসরে আমি 3 ঘন্টা কীর্তন গাইলাম। যতক্ষণ কীর্তন গাইলাম আমি বাচ্চাটাকে দেখছিলাম, একবারও বাচ্চাটার মুখে আমি হাসি দেখলাম না। আমি আসর থেকে নামছি, ওই ঠাকুমা এসেছে, বলছে বাবা তুমি তো হরি কথা বললে, তুমি এই খুকির মাথায় একটু হাত বুলিয়ে দাও, ও খুব দুঃখী, ও একটু যেন আনন্দ পায়। আমি ওর মাথাটিতে হাত বুলিয়ে ভগবানকে প্রার্থনা জানালাম, প্রভু যার কেউ নাই তার তো তুমি আছো, তুমি তো অনাথের নাথ, এই মা মরা খুকিকে তুমি দেখো, ও জীবনটা যেন সুন্দর হয়। এই জন্যই বোধহয় বলে মা, একটা কোলের ছেলেকে রেখে মা কিন্তু মরেও শান্তি পায় না। পাবে কি? যাবার সময় মৃত্যু যন্ত্রণার থেকেও মায়ের বেশি যন্ত্রণা হবে এটা ভেবে যে আমি যদি চলে যাই আমার খোকাকে, আমার খুকি খেকে দেখবে। কিছুদিন আগে নৌকা ডুবি হলো, মা ছেলে দুজনই জলে ডুবে গেল হিমাচল প্রদেশের একটা ড্যামে। তো যখন উদ্ধার করা হচ্ছে দেখছে মা ছেলেকে তখনও জড়িয়ে ধরে আছে। আমরা বলি মৃত্যু যন্ত্রণা বড় কষ্টের, মৃত্যু যন্ত্রণারও ক্ষমতা হলো না মায়ের কোল থেকে ছেলেকে আলাদা করবে। এই জন্যই তো বলি মা ময়দা বলো রুটি বলো ভাতের সম নয়, মাসি বলো পিসি বলো মায়ের সম নয়, ভাই বলো বন্ধু বলো ভগ্নি কাঁদে 3 দিন, মা জননী কাঁদে মা বাঁচে যতদিন। মা যদি মরেও যায় শ্মশানে হাড় থাকে পোতা, শ্মশান থেকেও কাঁদে মা বাছা রইলি কোথা। মা জননীর কিবা দুঃখ বলিব কেমনে, জেনেছিলেন মা কৌশল্যা যেদিন রাম গেল বনে। আমি আজকে যতটুকু স্থান পেয়েছি আমার মায়ের ত্যাগের জন্যই মা, তাই এখান থেকে আমার জননীর চরণে আমি প্রণাম জানাই। মা হারানো শিশুর জীবন যে কত কষ্টের সেটা ওই ছেলেই জানে। বিদ্যাপতি মা হারিয়ে দিবানিশি কাঁদে, তার বাবা বলে খোকা যার কর্মফল যেদিন শেষ হয় তাকে সব কিছু ছেড়ে চলে যেতে হয়, তুই কাঁদিস না বাবা, শোনা আমার, আয় আমার কাছে আয়, ও বাবা কাঁদিস না। তুই প্রতিদিন গঙ্গা স্নান করবি আর মা গঙ্গাকে মা বলে ডাকবি, তোর ডাক যদি সত্য হয় মা গঙ্গাই তোকে খোকা বলে কোলে নেবে। বাবার কথা সত্যি, এটাকে মনে গেথে নিয়ে প্রতিদিন ছোট্ট বিদ্যাপতি গঙ্গা স্নান করতে যায়। শীত গ্রীষ্ম বর্ষা প্রতিদিন গঙ্গা স্নান করে, শুধু একটা আশায় কবে মা গঙ্গা খোকা বলে কোলে নেবে। কিন্তু অনেকদিন হয়ে গেল মা গঙ্গা সাড়া দিল না। তাই একদিন মনের দুঃখে গঙ্গার তীরে দাঁড়িয়ে মা গঙ্গাকে প্রণাম করে গাইছে। এটা বিদ্যাপতিরই লেখা পদ। এই পদাবলীগুলো কয়েকটি আমি গাইবো, আপনারা শুনবেন প্রাণ ভরে। প্রাণ আছে এতে, প্রাণ আছে, প্রাণ ভরে শুনুন। বড় সুখ সারো পাवल तू तीरे, बड़ सुख सारो
পট নয়নে বহিনী রে। তোমার কাছে এলে আনন্দ হয়, আর তোমার থেকে দূরে গেলে আমার কষ্ট হয় মা। কি করব জপ তপ যোগ ধ্যানে, কি করব জপ তপ যোগ ধ্যানে। जन्म की तारीख एक ही सिनाने। जन्म की तारीख জন্ম ধন্য হয় কোহি একটা স্নানে। সিনানে। তার সকল জ্বালা জুড়ায়ে তার যায় মা। সকল জ্বালা জুড়ায়ে যায় মা। যে জন তোমার জলে স্নান করে, তার সকল জ্বালা জুড়ায়ে যায় মা। যে জন তোমার জলে স্নান করে। বলি ও গো মা পাপ হারিনি। যে জন তোমার জলে হরি স্নান করে। ও মা পাপহারিণী তোমার জলে স্নান করে। ও মা পাপহারিণী যে জন তোমার জলে স্নান করে। তার সকল জ্বালা জুড়ায়ে যায় মা। জনম কি তারিখ এক হি সিনানে। মা, তোমার জলে স্নান করতে বড় ভালো লাগে, কিন্তু আবার একটা অপরাধের ভয় হয়। কি জানো, তোমার জলে স্নান করতে নামলে তোমার জলে আমার পা লাগবে, তোমার বুকে আমার পা লাগবে। কিন্তু মা, মাগো, সন্তান যখন মায়ের কোলে যায়, ছেলের পাটা ভুল করে তো মায়ের বুকে লেগে যায়, মা তো ছেলেকে দোষ দেয় না। তাই তোমায় বলি মা, ইকে অপরাধ ছিমাবো মুই জানি। কি অপরাধ তুমি ক্ষমা করো। সীমাময়ী মোরে কি অপরাধ? জানি। লাগল মায়ে পায়ে তুয়া পানি। লাগলো মায়ে পায়ে তুয়া পানি। তুমি যেন অপরাধ নিও না মা। আমার অপরাধ নিও না মা। তোমার বুকে পা লাগলো বলে যেন আমার অপরাধ নিও না মা। তোমার বুকে পা লাগলো বলে ও গো মা পতিত পাবো। তোমার বুকে পা লাগলো বলে। ও গো মা পাপহারিণী তোমার বুকে পা লাগলো বলে। ও গো মা পাপহারিণী তোমার বুকে পা লাগলো বলে। আমার অপরাধ নিও না মা। লাগল মায়ে পায়ে তোয়া পানে। ভনই বিদ্যাপতি সমাদৌ তো হে। সবাই প্রণাম করুন। বিদ্যাপতি সমদমত। একটা প্রার্থনা করি মা তোমায়, অন্তকালে জনি বিসরি হুমোয়ে। অন্তকালে জানে বিশরি মোহে। মা, একটা প্রার্থনা করি। আমার বাবা বলেছে তুমি নাকি মা, তোমায় মা বলে ডাকলে তুমি নাকি সাড়া দেবে, কোলে নেবে। কিন্তু আমি প্রতিদিন তো তোমায় ডাকি, তুমি তো সাড়া দিলে না মা। তুমি আজকে সাড়া নাই বা দিলে, আমি যেদিন মরে যাব, শ্মশানে পুড়ে ছাই হব, আমার সেই ছাই, আমার অংশ যদি মাটির হাঁড়িতে, মাটির ঘটে কেউ তোমার তীরে নিয়ে যায়, আর গঙ্গা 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 বলে তোমার জলে আমার শেষ অংশ তোমায় দেয়, তুমি আজকে কোলে নাইবা নিলে মা, মাগো তুমি সেদিন যেন কোলে নিও। তুমি সেদিন যেন কোলে নিও। যেদিন হরি বলে আমি যাব চলে, সেদিন যেন আমায় কোলে নিও। যেদিন হরি বলে
যাব চলে যেন ঠাঁই দিও মা তোমার কোলে সেদিন হরি বলে যাব চলে ঠাঁই দিও মা তোমার কোলে হরি বলে যাব চলে দিও মা তোমার কোলে সেদিন হরি বলে যাব চলে দিও মা তোমার কোলে সেদিন যেন কোলে নিও অন্তকালে জানি বিশ্বরী নম গঙ্গে মা গঙ্গে মা গঙ্গে মা গঙ্গে বলুন গঙ্গা মাতা কি মা গঙ্গে নম গঙ্গে মা গঙ্গে নম গঙ্গে মা গঙ্গে सत्य पातक सहन्ति सद्य दुख विनाशिनी सुखदा मक्षदा गंगा गंगैव परमागति विद्यापति মা মা তুমি আমার ডাকে সাড়া দিয়েছো মা বারে ছেলে যদি এত মিষ্টি করে মা বলে ডাকে কোন মা সাড়া না দিয়ে পারে বল কি চাস তুই বাবা মা আমার বংশে যে জন্মায় সে তো শিবের পূজা করে আমিও শিবের পূজা করব শুনেছি গঙ্গা জলে বেলপাতা দিলে নাকি শিবের চরণে যায় তুলসী পত্র দিলে নাকি বিষ্ণুর চরণে যায় আমি তোমার জলে স্নান করে তোমার জলে বেলপাতা দিয়েছি মা তুমি আমার দেওয়া বেলপাতা আমার মহাদেবের চরণে পৌঁছে দেবে মা নিশ্চয়ই দেব আমি তোকে আশীর্বাদ করছি খোকা তুই মহাদেবের সাক্ষাৎ কৃপা পাবি যা প্রাণ ভরে মহাদেবের পূজা কর আর শোন কোনোদিন কাঁদবি না মা নেই বলে আয় আমার কোলে আজ থেকে আমি মা গঙ্গা আমি তোর মা তুই আমার ছেলে ভক্তি শ্রদ্ধা ছিল প্রেম ছিল বলে আহা মা গঙ্গা মা মরা ছেলেটাকে কোলে তুলে নিল আর আশীর্বাদ করলো যা মন দিয়ে পুজো কর আর গঙ্গা যদি আশীর্বাদ করে মা মহাদেবের কৃপা তো লাভ হবে মহাদেবের জটাই থাকে যে গঙ্গা সেই গঙ্গা মায়ের আশীর্বাদ পেয়ে বিদ্যাপতি শিবের পূজা করতে শুরু করলো 9 বছর বয়সে পৈতে হলো তার উপনয়ন হলো ব্রাহ্মণের ছেলে তো ব্রহ্ম জ্ঞান অর্জন করে ব্রহ্ম জানয়তে ব্রাহ্মণ হলো আর 9 থেকে 18 বছর পর্যন্ত 9 বছর প্রতিদিন নিত্য শিবের পূজা করলো প্রতিদিন পূজা করলো একদিন যখন মন্দিরে জয় দিচ্ছে স্বয়ং মহাদেব সাক্ষাৎ কৃপা করতে দাঁড়িয়েছে আপনারাও জয় দিতে পারেন দু হাত তুলে যদি সাধ থাকে মনে ভোলে বাবা কি জয় শিব শঙ্কর কি জয় ভোলে বাবা কি জয় শিব শঙ্কর কি জয় ত্রিপুরারি কি জয় তারণহারি কি জয় त्रिपुरारी की जय तनहारी की जय शंकर भोले भंडारी तुम जन जन के रितकारी शंकर भोले भंडारी तुम जल जल के रीतिकारी शंकर भोले भंडारी तुम जन जन के रीतिकारी गंगा की धार जटाओं में माथे पे चंद्र कलाओं में गंगा की धार जटाओं में माथे पे चंद्र कलाओं में माला सर्पों की डाली माला सर्पों की डाली तुम जन जन के रितकारी शंकर भोले बोलो महादेव की भंडारी तुम जल जल के रीतिकारी जटाटवी गलज्ज्वल प्रवाह पावितस्थले गले विलम्बितां भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादभट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवो जटाकटाः सम्भ्रमं भ्रमन्निलिम्पनिर्झरि
বিলোল বীচি বল্লরি বিরাজমান মূর্ধনি ভগট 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 জ্বলাললাট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরের রতি প্রতীক্ষণং মম বিদ্যাপতি। তোর বাবা তোর পূর্বপুরুষ সবাই আমার চরণে বেলপাতা দিয়ে আমায় ডেকেছে, আমি কাউকে কৃপা করতে আসিনি, কিন্তু আমি তোকে কৃপা করতে সাক্ষাৎ দাঁড়ালাম। কেন জানিস? তুই যে সবার থেকে আলাদা বাবা। আমি মহাদেব তোর কাছে এসেছি, বল তোর কি চাই। স্বয়ং মহাদেব কৃপা করতে এসেছে। বিদ্যাপতি আঁচল পাতল, আর আঁচল পেতে বলল, বাবা আমি শাস্ত্র পড়ে জেনেছি আমি যে মহাদেবের নাম গাই সেই মহাদেব নাকি পঞ্চমুখে হরি নাম গায়। আমার বংশে আজও পর্যন্ত কেউ হরি নাম করেনি। আমি তো শিবের পূজারী, আমার মনের স্বাদ হয়েছে তুমি যে হরি নাম গাও, আমিও সেই হরি নাম গাইতে চাই। বাবা আমি কি হরি নাম গাইতে পারি? তোমার কাছে আঁচল পেতে আমি কৃষ্ণ প্রেম ভিক্ষা চাই।